হাওড় থেকে ধান নিয়ে আসা হয়েছে। কৃষকের জীবন বদলে গেছে। আগে বইয়ান হইতো নিদান, এখন কিষান হয়, গাড়িত করি ধান আনা হয়েছে হাওড় থেকে। যুগ বদলে গেছে, যুগ বদলে গেছে। শাইন হাওড় থেকে ধান নিয়ে এসেছেন ধান খেটে। এই ভাই চুল তুলতাম নিবা জয় বাংলা ক্যাম্পেইন টু রুরাল বাংলা খুলে নেবা ভালো দাম পুলিশ পৌঁছ করে পুলিশ খুলে নেবে অনুনি পালাই ইয়া ভিড়েন পালাই ওই কিসে খালে ওরা কইলা বসি সিনালা দাদা খুলে বলাই দাম ও সাইড ও হাতে উড়াই পালা ও সিনেগুলা তো মাছ ও পাঁচটা উড়া লাগা কিছু বলার বাদ আমার তুলো আগুয়ে তুই 100 হাত টাটা দূরে পাঁচটা উড় দিলে ফ্লাইটিং করতে